हेलो मरमर छात्र छात्री सकल, आज आको एटा भिडिओ लै तुमालोकर सम्मुखत उपस्थित हैछो। आज मैं तुमालोकक क्लास टेनर आर टू चेप्टारर वर्ग और वर्गमूल हेटुर विषय मैं शिकाबले गई आछो शिकाय आछो। गतिके तुमालोके मनोयोग सहकारे फलो करिबा। तो वर्ग और वर्गमूल कि बस्तु, वर्ग माने कि जिस छात्र छात्री एक बारे जाना ना, मैं तार कारण करिसु। सपोज तुम लोग तो यू शुनीसा जो जियोमेट्रिक वर्ग माने कि, वर्ग माने निश्चय तुम लोग एनेकुआटा स्ट्रक्चारर नाम शुनीसा, अर्थात जार चारिटा बाहू समान है, जार चारिटा बाहू समान है तक कि क्या है वर्ग बुली क्या है ने ना, जार चारिटा बाहू समान है तक कि बुली क्या है तो जार चारिटा बाहू समान है तक कि बुली क्या है वर्ग बुली क्या है। तो आमार किसुमान एनेकुआ संख्या आछे जिबर संख्यार सहायत आमी वर्ग बनाब पारि। केनेकुआ संख्या आछे, सपोज धरा चारि, आमी चारिये लैछो जे चारि, चारि संख्याटोरे वर्ग केनेकुआ है इयार आमी चारिटा पॉइंट दिब पारो, चारिफाले चारिटा कोणत चारिटा पॉइंट दिब पारो। तेनेके आछे आमार नय, नयरे केनेके वर्ग बनाब पारि, नयटा बिंदुर द्वारा आमी एटा वर्ग बनाब पारि केनेके, एनेदरे इनके कानेक्ट करूँ हे पॉइंट कटा आम हो जाता वर्ग। तेनेदरे षोल्लरे आम वर्ग बनाब पार, षोल्लरे के षोल्लटा पॉइंटरे आम पार एट वर्ग बनाब पार। गति के संख्या चारि, नय, षोल्ल, तार पिछत आछे पचिस, छत्रिस, एई धरणर संख्याबिलाकक कि बुली कोवा हय वर्ग संख्या बुली कोवा हय। तो एई वर्ग संख्या एते मैं लिखिछु वर्गमूल, और इते लिखी मैं वर्ग संख्या। चुना वर्गमूल जो एक है यार वर्ग संख्या तो हम कि वन स्कुर, अर्थात वन इंटू वन इकुअल आम वन लिख पार। जो वर्गमूल टू है वर्ग संख्या कि हम टू स्कुर, टू इंटू टू इकुअल कि हम फोर। वर्ग वर्ग संख्या जो दुई है यार सरी वर्गमूल जो दुई है वर्ग संख्या हम चार। वर्गमूल तीन हम थ्री स्कुर, अर्थात थ्री इंटू थ्री इकुअल नाइन। तेनेके फोर हम आम डायरेक्ट लिखी फोर स्कुर, फोर स्कुर मानने कि सिक्सटीन। फाइव हम फाइव स्कुर, अर्थात ट्वेंटी फाइव। सिक्स हम सिक्स स्कुर, थार्टी सिक्स। सेवेन हम सेवेन स्कुर, सेवेन इंटू सेवेन तमें डायरेक्ट लिखीम कि फोर्टी नाइन। एट वर्गमूल एट हम ये हम एट स्कुर मानने सिक्सटी फोर। नाइन हम नाइन स्कुर, एकाशी एकाशी। टेन स्कुर सरी वर्गमूल टेन हम टेन स्कुर, अर्थात टेन स्कुर मानने कि हाण्ड्रेड। इलेवेन स्कुर, इलेवेन वर्गमूल इलेवेन हम इलेवेन स्कुर कि हम एश एक, एश एक। टुवेल्व हम कि हम टुवेल्व स्कुर मानने एश चौवालीस। तो ये आम जानव लगे। तो सपोज धरा यू मैं तुम लोग सहज बुद्धित स्कुर कर शिकाय दी आसो, एने तो तुम लोग जाना जो बार स्कुर मानने आम बार स्कुर मानने आम लिखीम बार इंटु बार, ये नर्मेल नियम। दु दु गुण चार, दुर एक गुण दुई, एक घर काटि दिल एक दुई गुण दुई, एक गुण एक जो कर दिया कि हम चार, दु चार दु दु चार एक एश चौवालीस। तो यूटे आम शर्टकाट पद्धत करके बार स्कुर आसे, गति के
দুই দুই গুণ এই প্রথমটুক স্কোয়ার করব লাগবে, প্রথমটুক স্কোয়ার, স্কোয়ার করে কি হয় দুই দুই গুণ চারি, তারপিছত কি করব লাগবে এইটু সংখ্যা আর এইটু সংখ্যাক পূরণ করব লাগবে, দুই আর একক পূরণ, পূরণ করে সেইটুক আকই উপর যে আমার পাওয়ার আছে, পাওয়ার কিমান আছে দুই আছে সেইটুটে পূরণ, অর্থাৎ দুই এক গুণ দুই, দুই দুই গুণ চারি, এই ইয়াদ বহাব লাগবে। আর ইয়াত যে থাকিব এক, একক স্কোয়ার করে তাক আকৌ হাতত যদি কিবা বাকি থাকে সেইটা আমি বহাব লাগবে, সাপোজ দুই দুই গুণ চারি বহালো আমি একের এক গুণ এক, আমার তো হাতত একো নাই গতিকে এশ চৌৰাল্লিছ। এটা চা আমি অল্প ডাঙর যদি করো, সাপোজ ধরা টুয়েন্টি ফোর স্কোয়ার, এই কি হব টুয়েন্টি ফোর স্কোয়ার, এই একই নিয়মতে আমি করব পড়ো কেনেকে, যে চারি চারি গুণ চারি স্কোয়ার আছে গতিকে চারি চারি গুণ ষোলো ছয় হাতত থাকিব আমার কিমান এক, তারপিছত কাম কি এইটোর দ্বারা এইটুক পূরণ, চারির দ্বারা দুই পূরণ, চারি দুই গুণ আট, আট দুই গুণ ষোলো, আর হাতর এক আছে আমার ষোলো একে কিমান হব সতেরো, সতেরোর আমি হাত বহালো, হাতত আকৌ থাকিব আমার এক। এটা নেক্সট ইয়াত কিমান আছে দুই আছে, দুইক স্কোয়ার করব লাগবে, অর্থাৎ দুই দুই গুণ চারি, চারি আর হাতর একে কিমান হয় পাঁচ, গতিকে সো সিম্পল, ভেরি সিম্পল, পাঁচশো ছিয়াত্তর, বুঝতে পারিছা। এটা নেক্সট তোমালোকে বেলেগ বেলেগ সংখ্যা লৈ করিব পারা, যেনে আমি টুয়েন্টি সেভেন স্কোয়ারটো করছো, টুয়েন্টি সেভেন স্কোয়ার করলে কি হব, যে আমি প্রথমতে কি করিম, ইয়াত সেভেন আছে সেভেনক স্কোয়ার করিম, হাত হাত গুণ উনপঞ্চাশর নয়, হাতত থাকিলে আমার কিমান এইবার চারি, বুঝছা না নাই। এটা কি করব লাগবে এইটোর দ্বারা এইটুক পূরণ, হাত আর দুই পূরণ, হাত দুই গুণ চোদ্দ, সেভ টু ইন্টু সেভেন, তার মানে এখিনি করি তাক আকো এইটু দুইয়ের পূরণ ইন্টু টু, অর্থাৎ হাত দুই গুণ চোদ্দ, চোদ্দ দুই গুণে আঠাশ, আর হাতত যদি আমার কিবা থাকে সেটা বহাব লাগবে, হাতত আমার কিমান আছে চারি প্লাস হাতর টু, তাহলে কিমান হয় হাত দুই গুণ চোদ্দ, চোদ্দ দুই গুণে আঠাশ, আঠাশ আর চারি কিমান হয় আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ, সো বত্রিশর আমি কিমান বহাম দুই বহাম, হাতত থাকিল কিমান তিনি, এতে ইয়াত দুই আছে দুইক স্কোয়ার করা, দুই দুই গুণ চারি আর হাতর তিনে সরি হয় ইয়াত দুই আছে দুই দুই গুণ চারি আর হাতর তিনে পাঁচ ছয় সাত, গতিকে ইয়াত কিমান হব সাতশ উনত্রিশ। তোমার তুমি এনেও করে চাব পারা, হিসাব করে চেক করে চাব পারা, টুয়েন্টি সেভেন ইন্টু টুয়েন্টি সেভেন তুমি করে চা কি হয়, মই সঁচা কৈছো না মিছা কৈছো, যে সাত সাত গুণ উনপঞ্চাশর নয়, হাতত থাকিল কিমান চারি, হাত দুই গুণ চোদ্দ আর চারি আঠেরো, আমি নর্মেল এইটো নিয়ম করিম হয় না নহয়, ইন্টু কাটা এক ঘর কাটা, দুই হাত গুণ চোদ্দ চারি হাতত থাকিল এক, দুই দুই গুণ চারি একে পাঁচ, এটা চা নয় আট চারি বারোর দুই হাতত থাকিলে আমার কিমান এক, পাঁচ একে ছয় আর হাতর একে সাত, হয়েছে না না এইটাই হয়েছে, গতিকে এনেকা গোটেই তোমালকে একর পরা মানে টু ডিজিট, টু ডিজিট নাম্বার হলে তুমি এই প্রসেস ব্যবহার করে তুমি করব পারা, গতিকে আশা করো তোমালকে ঘর এইখানে সাপোজ ধরা টুয়েন্টি এইট স্কোয়ার, টুয়েন্টি নাইন স্কোয়ার, থার্টি স্কোয়ার, ফোর এনেকা এইবিলাক করবা। আর লগতে মই কৈ দিছো যে লাস্টত যদি ফাইভ হয়, যেনেকে মাজত মই টুয়েন্টি ফাইভ স্কোয়ারটো করা নাই, এইটো এটা করে দিও, টুয়েন্টি ফাইভ স্কোয়ার আহিলে সহজ, কেনেকে সহজ চা, লাস্টত যদি ফাইভ থাকে, এই টুয়েন্টি ফাইভ স্কোয়ারটো মই ইয়াত করেছো, লাস্টত যদি ফাইভ থাকে কি করিবা, পাঁচ পাঁচ গুণ পঁচিশ হয় ডাইরেক্ট এইটো বহাই দিবা, পাঁচ পাঁচ গুণ পঁচিশ, আর ইয়াতে কিমান থাকিল যিমান থাকিল, অর্থাৎ দুই থাকক তিনি থাকক যিমান থাকিব তাতকে এক বেছিরে সেইটো পূরণ, যদি দুই আছে তিনিরে পূরণ, দুই তিন গুণ ছয়, গতিকে পঁচিশ স্কোয়ার মানে আমার কিমান হব ছয়শ পঁচিশ, তোমালোকে থার্টি ফাইভ স্কোয়ার করে চাব পারা, থার্টি ফাইভ স্কোয়ার, গতিকে কি করিবা পাঁচ পাঁচ গুণ পঁচিশ, পাঁচ পাঁচ গুণ পঁচিশ, আর কি করিবা ইয়াত তিনি আছে তিনিকে এক বেছিরে পূরণ করিবা, অর্থাৎ তিনি চারি গুণ বারো, গতিকে এনেদরে আমি কি করিব পারো বর্গমূল সরি বর্গ সংখ্যা ওলাব পারো, বর্গ সংখ্যা ওলাব পারো, তো আই থিঙ্ক বুঝি পাইছা তোমালোকে, সো থার্টি ফাইভ স্কোয়ার ইকুয়াল টু কিমান বারোশ পঁচিশ। তো এনেকে তোমালোকে ইয়ার বাকি যিমান টু ডিজিট নাম্বার যিকোনো তুমি যিকোনো লব পারা, আর তুমি ঘরত নিজে নিজে তোমালোকে প্র্যাকটিস করিবা। তো এতিয়া কথা হয়েছে আমি বর্গ সংখ্যা শিকিলো, বর্গ করা আমি শিকিলো, এতিয়া নেক্সট আমাক কিছু পয়েন্ট জানিব লাগিব, আমি আর পয়েন্ট টু চ্যাপ্টারের অংশবিলাক স্টার্ট করার আগতে আমি কিছু আর দুটা তিনটামান কথা জানিব লাগিব, সেইকেইটা হৈছে কি যে বর্গ সংখ্যার এককর স্থানত কি সংখ্যা থাকে না থাকে সেইটো কথা আমি জানিব লাগিব। তো চোৱা তোমালোকে এই পয়েন্টটো চোৱা, যে
ইয়াত আমি ধরা আমি সংখ্যা সাধারণত কি মান পাইছো যে 0 1 2 3 4 5 6 7 8 9 এই কেটা সংখ্যা আমি পাইছো জানো যে কেটা সংখ্যা আছে হলে না হয় সেই সংখ্যা বিলাকৰ ভিতৰত আমি যে বৰ্গ কৰিলু 1ৰ পৰা 10 লৈকে যদি আমি চাও 1ৰ পৰা 10 লৈকে যদি আমি ফলো কৰো 1ৰ পৰা 10 লৈকে আমি ফলো কৰিলে কি দেখা পাম বাহ কলমত অলপ কালি ভৰাই লওঁ লিখা ভালকৈ দেখা যোৱা নাই এনেকৈ কালি ভৰাব পাৰি বুজিছানে নাই এনেকৈ আমি কালি ভৰাব পাৰি অলপ ওপৰত দিলেও যাতে সুবিধা হয় সোনকালে লিখা ধৰিব চোৱা তো আমি কি দেখা পালোঁ যে বৰ্গ সংখ্যাৰ এককৰ স্থানত এক আছে নে নাই আছে যদি আছে এইটো আমি কাটি দিওঁ চাৰি আছে চাৰি কাটি দিলোঁ নয় আছে নয় কাটি দিলোঁ পাঁচ আছে পাঁচ কাটি দিলোঁ ছয় আছে ছয় কাটি দিলোঁ আকৌ নয় আছে নয়তো কাটা হৈছে চাৰি আছে চাৰি কাটিছোঁ এক আছে এক কাটিছোঁ শূন্য কাটি দিলোঁ তো এতিয়া আমি দেখা পালোঁ যে বৰ্গ সংখ্যাৰ শেষত কি কি সংখ্যা দুই তিনি সাত আঠ এই সংখ্যাকেইটা থাকিব বৰ্গ সংখ্যাৰ শেষত আমি এই সাত আৰু আঠ আৰু দুই আৰু তিনি এই সংখ্যা চাৰিটা আমি নাপালোঁ সেইকাৰণে আমি ক'ম যে এই চাৰিটা যদি যিকোনো এটা সংখ্যাৰ লাষ্টত দেখা পাওঁ তেতিয়া আমি ক'ম যে বৰ্গ সেই সংখ্যাটো বৰ্গ সংখ্যা নহয় তাৰমানে নোট পইণ্ট এটা লিখি লোৱা নোট পইণ্ট লিখিবা যে বৰ্গ সংখ্যাৰ শেষত শেষত কেতিয়াও দুই তিনি আৰু সাত আঠ থাকিব নোৱাৰে মানে বৰ্গ সংখ্যাৰ শেষত দুই তিনি আৰু সাত আঠ থাকিব নোৱাৰে অৰ্থাৎ কিবা এটা সংখ্যা আছে যে 272 যদি আমি দেখা পাওঁ লাষ্টত দুই আছে আমি কৈ দিম যে ই বৰ্গ সংখ্যা নহয় কাৰণ আমি জানো যে পূৰ্ণবৰ্গ সংখ্যাৰ শেষত কেতিয়াও এই সংখ্যাকেইটা থাকিব নোৱাৰে বুজিব পাৰিছা লগতে আৰু এটা কথা যে অযুগ্ম সংখ্যক শূন্য থাকিব নোৱাৰে তাৰমানে শূন্য এটা বৰ্গ সংখ্যাৰ শেষত সদায় যুগ্ম সংখ্যক শূন্য থাকিব হয় দুটা শূন্য থাকিব নহ'লে চাৰিটা শূন্য থাকিব নহ'লে ছয়টা শূন্য থাকিব এনেকুৱা ধৰণে থাকিব অযুগ্ম সংখ্যক শূন্য থাকিব নোৱাৰে এইটো পইণ্টটো আমি লিখি ল'ম নোট পইণ্ট এইটো ওৱান ধৰা এইটো নোট পইণ্ট টু বৰ্গ সংখ্যাৰ শেষত অযুগ্ম সংখ্যক শূন্য থাকিব নোৱাৰে তাৰমানে কিবা এটা সংখ্যা আছে 47 চাপ'জ 000 এনেকৈ দি দিছে আৰু সুধিছে যে ই পূৰ্ণবৰ্গ হয় নে নহয় আমি ডাইৰেক্ট কৈ দিম কেলকুলেশ্যন আমি নকৰোঁ ডাইৰেক্ট কৈ দিম যে পূৰ্ণবৰ্গ নহয় কাৰণ কি ইয়াত তিনিটা জিৰ' আছে যদি দুটা জিৰ' থাকে হ'বই নেকি এনেকুৱা প্ৰশ্ন কৰিব পাৰে ছাৰ দুটা শূন্য আছে হ'ব নেকি নহ'ব পাৰে কিন্তু এইটো থাকিলে যে নহ'ব ইয়াৰ গেৰাণ্টি ঠিক এইবিলাকৰ দৰে যে ছাৰ বৰ্গ সংখ্যাৰ শেষতটো দুই তিনি সাত আঠ থাকিব নোৱাৰে কিন্তু যদি চাৰি থাকে সেইটো কি বৰ্গ সংখ্যা হ'বই নেকি সেইটোৰ কোনো গেৰাণ্টি নাই যে বৰ্গ সংখ্যাৰ শেষত চাৰি থাকিলে যে বৰ্গ সংখ্যা হ'ব এইটো কোনো গেৰাণ্টি নাই কিন্তু দুই তিনি আৰু সাত আঠ থাকিলে যে বৰ্গ সংখ্যা নহ'ব সেইটোৰ গেৰাণ্টি আছে চ' আই থিংক বুজিব পাৰিছা তো আমি নেক্সট আগবাৰোঁ আমি আর অল্প আগবাড়ি যাও কি কৈছে চাও উচিয়ে পেলালো যি নহক লাগিলে আর একবার লিখিব লাগিব তোমায় আমার প্রথম প্রশ্নটো কি কৈছে এটো আমি চাম আর ওয়ান লেসন আমি অলরেডি কমপ্লিট করেছো তোমালোকে আগর ভিডিও বিলাক চাই লবা এতিয়া
ইয়াতে প্ৰথম প্ৰশ্ন কৈছে যে তলৰ সংখ্যাকেইটাৰ বৰ্গ সংখ্যাৰ এককৰ স্থানত কি হ'ব তলৰ সংখ্যাকেইটাৰ বৰ্গ সংখ্যাৰ এককৰ স্থানত কি হ'ব তলৰ সংখ্যাকেইটাৰ বৰ্গ সংখ্যাৰ এককৰ স্থানত কি হ'ব তো আমাক সংখ্যাকেইটা দি দিছে দুশ বাহাত্তর দুই নম্বর দিছে সেভেন্টি নাইন তিন নম্বর দিছে আমার চারিশ আর পাঁচ নম্বর দিছে আমার কি টু সিক্স থ্রি সেভেন তো তোমালকে এইবিলাকর ফলে সাবা কি কৈছে যে এই সংখ্যাকেইটার যদি আমি বর্গ করু তেতিয়ালে এককর স্থানত কি হব খুবই সহজ চাচন নাম্বার ওয়ান টু সেভেন টু এই সংখ্যাটুক যদি আমি বর্গ করো অর্থাৎ টু সেভেন্টি টু স্কোয়ার তার মানে টু সেভেন্টি টু যেটা আমি আন এটা টু সেভেন্টি টুরে পূরণ করিম তেতিয়াহলে ইয়ার এককর স্থানত কি হব অর্থাৎ সোফালর নাম্বারটু কি হব তো আমি কি করিম যে এনেকুয়া যদি দিয়ে আমি কি করিম ডাইরেক্ট এই ইহতর এককর স্থানের যে অঙ্ক দুটা অঙ্কটু থাকিল সেইটুক আমি পূরণ করিম অর্থাৎ টু সেভেন্টি ইন্টু টু সেভেন্টি টু হলে লাস্টত কিমান থাকিল দুই গতিকে সেইটুক স্কোয়ার করা অর্থাৎ দুই দুই গুণ কিমান হব চারি গতিকে আমি এইটোর এনসার লিখিম কি ডাইরেক্ট লিখিম যে ইয়ার এককর বর্গ টু সেভেন্টি টু সেভেন্টি টুর বর্গর এককর স্থানত চারি হব দুশ বাহাত্তরের বর্গর এককর স্থানত কি হব চারি হব একদরে এইটু যদি আমি বর্গ করো কি হব চাচন সেভেন্টি নাইন সেভেন্টি নাইনক যদি আমি বর্গ করো ইয়ার এককর স্থানত কি হব এনসারত লিখিব পাৰিম আমি সিধা যে সেভেন্টি নাইনক বর্গ করিলে এককর স্থানত এককর স্থানত কি হব নয় আছে তেতিয়া আমি ইয়াক স্কোয়ার করে দিম নয় নয় গুণ একাশি নয় নয় গুণ একাশি হয় একাশির কিমান হব একাশি হয় একাশির এক তার মানে এককর স্থানত কি হব এক বুঝব পারিছা তুমি ডিটেলস যদি লিখা যে লাস্টত নয় আছে সেই নয়ক স্কোয়ার করে দিয়া নয় নয় গুণ আমি একাশি পাইছো সেই এককর স্থানত কি বহিব এক আই থিঙ্ক তোমালোকে বুঝিব পারিছা নেক্সট তিন নম্বরটো চোৱা তিন নম্বরটোত কি আছে চারিশ এটো সদায় মনত রাখব যে লাস্টত যদি শূন্য থাকে এককর স্থানত তেতিয়ালে শূন্যই হব তোমালোকে করিও চাব পারা সাপোজ এইটো চারিশ তুমি আন একটা চারিশরে পূরণ করা চারি শূন্যর শূন্য এইফালে যিয়ে নাথাক কিয় এইফালে যিয়ে নহক কিয় আমার কি হব ইয়াতে শূন্য হব বুঝব পারিছা ইয়াতে কি হব শূন্য হব অর্থাৎ আমি ইয়ার এনসার কি লিখিম যে এককর স্থানত কি হব যে চারিশর বর্গ করিলে এককর স্থানত শূন্য হব এককর স্থানত জিরো হব বর্গ করিলে কি হব এককর স্থানত জিরো হব এতিয়া থাকিলে আমার লাস্ট চারি নম্বর সেই একে টু সিক্স থ্রি সেভেন ইয়াত এককর স্থানত কিমান আছে সাত আছে গতি সেইটুক স্কোয়ার করে দিয়া গতি আমি ডাইরেক্ট এনসার লিখব পারিম টু সিক্স থ্রি সেভেনক বর্গ করিলে এককর স্থানত এককর স্থানত কি হব সাত আছে লাস্টত গতি সাত সাত গুণ উনপঞ্চাশ নয় হব আশা করো তোমালোকে বুঝিব পারিছা মোর কথাটো কনসেপ্টটো ক্লিয়ার হয়েছে তোমালোক হয়নে নহয় গতি যদি কনসেপ্ট ক্লিয়ার হওয়া নাই লাগিলে ভিডিওটো আরো অল্প আগবাই চাই লবা অল্প রিভার আগবাই পুনর্বার চাবা ক্লিয়ার হয়ে যাব নেক্সট আমি এতিয়া দুই নম্বর দুই নম্বরটো চাম কি কৈছে দুই নম্বর যে তলর সংখ্যাকেইটা বর্গ সংখ্যার একগ্র স্থানত কি হব এইটো আমার হয়ে গেল দুই নম্বরটো কৈছে তলর সংখ্যাকেইটার পূর্ণবর্গ নোহার কারণ কি চা অল্প আগতে মই এইটো কৈছো তলর সংখ্যাকেইটা এইটো মুছি দিলো
क्वेश्चन नम्बर टू तलर संख्या कटा এটা পূর্ণবর্গ নহওয়ার কারণ কি নহওয়া কারণ কি সো ইয়াত আমাক কি কি দিছে এক নাম্বার দিছে 1057 দুই নম্বরটো দিছে 7928 তিন নম্বরটো দিছে কি 222 আর চারি নম্বরটো দিছে আমার 640 তো এই সংখ্যাকেইটা পূর্ণবর্গ নহওয়ার কারণ কি একেবারে হস চোৱা আমি অলপ আগতে পাইছোঁ যে বর্গ সংখ্যাৰ শেষত অলপ আগতে নোট পয়েন্ট এটা দিছিলোঁ মই তোমালোকক যে বর্গ সংখ্যাৰ শেষত 2 3 7 8 থাকিব নোৱাৰে নোট পয়েন্ট দুটো আছিল এটা আমার বর্গ এটা হচ্ছে বর্গ সংখ্যার শেষত শেষত 2 3 আর 7 8 থাকিব নোৱাৰে হয় না এটা অলরেডি দিছো লিখি দুই নম্বর পয়েন্ট হয়েছে কি দুই নম্বর পয়েন্ট হয়েছে যে বর্গ সংখ্যার একত 2 3 7 8 থাকিব নোৱাৰে আৰু বর্গ সংখ্যার একত অযুগ্ম সংখ্যা শূন্য থাকিব নোৱাৰে বর্গ সংখ্যার শেষত অযুগ্ম সংখ্যক শূন্য থাকিব নোৱাৰে বৰ্গ সংখ্যাৰ শেষত অযুগ্ম সংখ্যক শূন্য থাকিব নোৱাৰে এই এই দুটা পইণ্টৰ ওপৰত বেছ কৰি আমি ইয়াৰ এনচাৰটো কৰিব পাৰিম গতিকে এইখিনি কথা মনত থাকিলে তুমি ইয়াৰ এনচাৰ কৰিব ইয়াত কি আছে এককৰ স্থানত কি আছে 1057 ইয়াৰ ই পূৰ্ণবৰ্গ নোহোৱাৰ কাৰণ কি ই পূৰ্ণবৰ্গ নহয় কাৰণ এককৰ স্থানত 7 আছে এইটো কথা লিখিলে হ'ল ই পূর্ণবর্গ নহয় কারণ এককর স্থানত 7 আছে বুঝতে পারিছা নেক্সট নাম্বার 2 একেই 7928 এটুকু একেই লিখিবা যে ই পূর্ণবর্গ নহয় কারণ এককর স্থানত কি আছে 8 আছে একে লিখিবা ই পূর্ণবর্গ নহয় কারণ এককর স্থানত কি আছে 8 আছে তাতে আমি পাইছো যে বর্গ সংখ্যার শেষত বা এককর স্থানত 2 3 7 8 থাকিব নোৱাৰে তো তিন নম্বর এটু একে কি আছে ইমান 222 তার মানে আমার কি আছে বর্গ সংখ্যার এককর স্থানত 7 আছে গতিকে সেই কথাটো লিখিলে হল যে এই পূর্ণবর্গ নহয় কারণ ই পূর্ণবর্গ নহয় কারণ ইয়ার এককর স্থানত কি আছে 2 আছে এককর স্থানত 2 আছে সেইকাৰণে আমি জানো যে বৰ্গ সংখ্যাৰ শেষত 2 3 আর 7 8 থাকিব নোৱাৰে গতিকে এইকাৰণেই পূৰ্ণবৰ্গ নহয় এতিয়া লাষ্টৰটো চোৱা লাষ্টৰটো কি কৈছে 4 নম্বৰ 640 ই পূৰ্ণবৰ্গ নহয় কাৰণ ইয়াৰ এককৰ স্থানত অযুগ্ম সংখ্যক শূন্য আছে কি লিখিম এই পূৰ্ণবৰ্গ নহয় কারণ এককর স্থানত এটা শূন্য আছে কারণ শেষত বলে লিখব কারণ শেষত
এটা শূন্য আছে আর আমি জানো যে অযুগ্ম সংখ্যা শূন্য থাকিলে এই পূর্ণবর্গ হব নোৱাৰে গতি আশা করো তোমালোকে বুঝিব পাৰিছা তো ইয়ার নেক্সট ভিডিওত মই ইয়ার পিছৰ অঙ্কবিলাক মই তোমালোকক দিম কারণ এই ভিডিওটো অলপ বেশি দীঘল হৈ গৈ আছে গতি থ্যাংক ইউ ফর ওয়াচিং দ্য ভিডিও।